দেখা গেছে না এখানে আটা সেন্টার আটা আটা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আছি বরিশালের কীর্তনখোলা নদীতে দবদবিয়ার কাছে। আমাদের র্যাগ ডে উপলক্ষে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সন্ধ্যার দিক দিয়ে, বিশেষ করে বিকেলের পরে আমরা ট্রলারে করে সবাই বের হব। তো সেই অনুযায়ী আমরা বের হয়েছি। তো এখন আছি মোটামুটি দবদবিয়া সেতুর কাছাকাছি, বরিশাল বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি আছি আমরা। এখন আসলে ব্যাপার হচ্ছে, এখানে যে থামিয়ে দেওয়া হয়েছে এটার একটা কারণ আছে। কারণ এখন একটা প্রতিযোগিতার আয়োজন করা হবে। প্রতিযোগিতা বলতে বিভিন্ন যার যার যে প্রতিভা আছে, বিশেষ করে গান, নাচ, আবৃত্তি, যাই হোক না কেন, সেগুলো এক একজন পারফর্ম করবে। তার পারফরমেন্স অনুযায়ী তাকে পুরস্কৃত করা হবে। হ্যাঁ, বলতে পারো ওইটাই। তো এখন শুরু হবে মেবি, এজন্য সবাই গোল হয়ে বসে আছে। এই যে আমার বন্ধুরা বসে আছে। সায়াদ, কিছু বলো। বলো কিছু। কিছু বলার নাই তার? তোমার কিছু বলার আছে? আচ্ছা, সবাই আইসি, এখনই সময় গাইতে হবে। বন্ধু কি ঘটলো? এরপর সিরিয়াল তুই আই সেই থেকে শুরু সবকিছু ভালো এক্সপিরিয়েন্স, পড়াশোনার থেকেও ফ্রেন্ডদের সব থেকে বেশি মিস করবো। তো কথাবার্তা ঠিক আছে, বুঝছো? তো কথা যুক্তি আছে। আল্লাহ কর ও পাইলেও তোর হেল্প করবে না, ঠিক আছে? অনেক সময় লাগবে। আতিকা লাগবে বংশে। আরে এইবার ওই ওয়াও, কত দূর উঠছে? এই কত দূর পর্যন্ত উঠবে এটা? যতক্ষণ জ্বলতে থাকছে। ওই তো এখন আবার নামতেছে। জানে কোন জায়গা পুজো লাগে। নামতেছে নামতেছে নামতেছে। ওই নামে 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 নামে। ওই দেখানো ছাড়ে না, ওই যে ছাড়ে দে, মা পুইরা যাইবে, ছাইরা দে। ও অগ্নিদগ্ধ হয়েও সে উড়ে গেল। আল্লাহ, এটা তো পুরো বোমার মতো উঠতেছে।